মন তো চাইছে যে আবার ফিরে তাকাই তোমার দিকে, ভুলে যাই সব, আর আবার নতুন করে শুরু করি। কিন্তু কিন্তু এবার যখনই তুমি আমার চোখের দিকে তাকাবে তোমার কষ্ট হবে। এই জন্যেই বলেছিলাম, জীবনের রাস্তায় কারোর হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসাটা খুব কঠিন, তবু চলতে হয়।